আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইওন পাকিস্তান ফ্যান্সি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখার রিজনেবল সিলিং, খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব একটি সিলিং ফ্যান। দর্শক দেখেন একদম সুন্দর, একদম লেটেস্ট একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং নতুন কালার চিতাবাগ কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লেটেস্ট কালার। দেখেন একদম লেটেস্ট, একদম নতুনত্ব একটি কালার। দর্শকে দেখেন খুবই সুন্দর একটি সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চার পাখা। দেখেন কালারটা, দেখেন কালারটা একদম লেটেস্ট, একদম মাথা নষ্ট কালার। দর্শকে দেখেন একদম মাথা নষ্ট কালার এবং নাইফ ডিজাইন, মানে চাকু স্টাইলে ব্লেডটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এই দেখেন, এবং ব্লেডটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কিন্তু কালো হবে না, জং দেবে না, মরিচে পড়বে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি এবং দেখেন উপরেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। দেখেন খুব সুন্দর ডিজাইন করা উপরে। দেখেন এটা একদম ডিজাইন করা, দেখেন একদম লেটেস্ট, একদম আকর্ষণীয় মডেল এবং অরিজিনাল পাকিস্তানি এবং 100% কপারের তৈরি। দেখেন একদম গ্যারান্টি সহকারে লেখা, কিন্তু কপার গ্যারান্টি, মানে 100% কপারের গ্যারান্টি এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব এবং মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃতভাবে লেখা আছে দর্শক, এবং প্রতিটি জায়গায় লেখা আছে এবং 4টা কালার হয় দর্শক। এই দেখেন 4টা কালার। দেখেন এই দেখেন এদিকে ছোটো করে দেওয়া আছে, আমি বড় করে দেখাই। দেখেন একটা কালার দেখাইলাম, এই দেন গোল্ডেন কালার, গোল্ডেন চিতাবাগ কালার, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার, মোট 4টা কালার দর্শক, 4টা এবং অরিজিনাল পাকিস্তানি দর্শক। এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান দর্শক। যারা ভালো মানের সিলিং ফ্যান খুঁজতেছেন এবং কি সুন্দর সিলিং ফ্যান খুঁজতেছেন তারা দর্শক, তারা অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং দর্শক সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তান এবং 100% কপারের তৈরি মোটর এবং কি 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা কিন্তু দর্শক। এবং কি সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার ডাবল ব্যারিং, মানে শব্দবিহীন, সাউন্ডলেস, কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, একদম ডাবল ব্যারিং এবং বাতাস হবে দর্শক, ঝড়ের মতো বাতাস হবে। যারা বেশি বাতাসের সিলিং ফ্যান খোঁজেন এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান কিনতে পারেন নিশ্চিন্তে। এবং বাতাসের রাজলৈকা পাকিস্তানি ফ্যান, সেই পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে পারেন আমি নিশ্চিন্তে এবং অরিজিনাল পাকিস্তানি। এবং প্রতিটি জায়গায় দর্শক খোদাকৃত লেখা আছে, খোদাকৃত লেখাটা অবশ্যই আপনার দেখাই দিয়ে। দেখেন প্রতিটি জায়গায় খোদাকৃতভাবে, দেখেন দর্শক এই দেখেন 2023 সালে, দেখেন 2023 সালে খোদাকৃতভাবে এবং মেড ইন পাকিস্তান, মেড ইন পাকিস্তান এবং কি নাজির ইন্ডাস্ট্রিকে দেখেন, নাজির ইন্ডাস্ট্রিক, এই যে পিওর কপার, এই লোকে নাজির ইন্ডাস্ট্রিকে দেখেন লেখা আছে খোদাইকৃতভাবে এবং প্রতিটি জায়গায় খোদাইকৃতভাবে লেখা আছে দর্শক। এই দেখেন খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক, 2023 সালের একদম মাথা নষ্ট কালার দর্শক। 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের 4 পাখা ডিজাইনের সিলিং ফ্যান দর্শক, 4 পাখা দর্শক। যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এবং সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে মুখে পরিচিত ব্র্যান্ড এবং সবার ঘরে ঘরে একটি পরিচিত ব্র্যান্ড কিন্তু পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের বাজার নিয়ে এল অরিজিনাল পাকিস্তানের 4 পাখার খুব নতুন কালারের একটি সিলিং ফ্যান দর্শক। এই সিলিং ফ্যানটা কোম্পানি ধরতে পারবেন আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছর যে কোনো সমস্যা হবে আপনার 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, 10 বছরের একদম ফ্রি সার্ভিস, 10 বছর ওয়ারেন্টি সহকারে।